ভিডিওর 50% কোয়ালিটি ডিপেন্ড করে ভিডিওর সাউন্ড কোয়ালিটির উপর। তাই আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি বুস্ট করার জন্য নিয়ে আসলাম BOYA M1 মাইক্রোফোনটি। আমাদের দেশের ম্যাক্সিমাম ইউটিউবাররা এই BOYA M1 মাইক্রোফোনটি ব্যবহার করে, কারণ কম প্রাইসের মধ্যে জোস একটা মাইক্রোফোন। এখন আমি আমার দারাজ থেকে অর্ডারকৃত BOYA M1 মাইক্রোফোনটি আপনাদের সামনে আনবক্সিং করব। গতকাল এই দারাজ থেকে অর্ডারকৃত এই মাইক্রোফোনটি আমার হাতে এসে পৌঁছেছে, কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করার জন্য আমি এটা খুলিনি, আজকে আপনাদের সামনে খুলব। বর্তমানে আপনি যেই সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে BOYA M1 মাইক্রোফোন থেকে নেওয়া। এখন আসি আপনি এই মাইক্রোফোনটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যদিও BOYA M1 মাইক্রোফোনটি সর্বক্ষেত্রেই ইউজ করা যায়, তবে স্পেশালিভাবে এই মাইক্রোফোনটি ইউজ হয়ে থাকে ইন্টারভিউ শোতে, অফিসে, যে কোনো প্রোডাক্ট রিভিউর ক্ষেত্রে। তবে আপনি যদি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তবে এই মাইক্রোফোনটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি মাইক্রোফোন এই প্রাইসের মধ্যে। আপনি যদি একজন স্মার্ট ইউজার হন এবং অল্প টাকার মধ্যে আপনার সাউন্ড কোয়ালিটি বুস্ট করতে চান, তাহলে এই মাইক্রোফোনটি আপনার জন্য। আপনি যদি এই মাইক্রোফোনটি ক্রয় করতে চান, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে ক্রয় করতে পারেন। ধন্যবাদ।